Assalamu alaikum. Today we will learn some words which makes you sound less confident. Less confident. Yes. আমরা যখন কিছু সেন্টেন্সে একই জিনিস বারবার ইউজ করি, মানে ফিলার ওয়ার্ডস যেগুলোকে আমরা বলি আর কি, ফিলারগুলো যখন আমরা বারবার বলি রিপিটেডলি, তখন আমাদের কথাটার সৌন্দর্য কী হয়ে যায়, নষ্ট হয়ে যায়। সেরকম কিছু ফিলার ওয়ার্ড আমরা আজকে দেখে নিব, যেগুলো আপনার সেন্টেন্স ক্রিয়েশনকে একদমই কনফিডেন্ট না করে লেস কনফিডেন্ট করে দেয়। তো চলুন দেখে নিই। প্রথমেই আপনি যদি সব কথাতেই সরি বলেন, সরি শব্দটা ইউজ করেন, তাহলে কেমন লাগে? সরি, আই এম লিড, সরি, ক্যান আই টক উইথ ইউ, সরি, উইল ইউ গো দ্যার। প্রত্যেকটা কথায় যদি আপনি সরি শব্দটা ব্যবহার করেন, তাহলে কি তো শুনতে ভালো শোনায়? অফকোর্স নো। তাহলে আজকে কী করতে হবে? এই সরি শব্দটা বলা বন্ধ করতে হবে এবং নতুন কোনো শব্দ বলবেন, অথবা এই শব্দটা বলার দরকার নেই। আপনি যে কথাটা বলতে চাচ্ছেন সেই কথাটা স্ট্রেইট বলবেন। কারণ সরিটা আমরা শুধুমাত্র ব্যবহার করব যখন আপনি কারোর কাছে অ্যাপোলোজাইজ করছেন বা ক্ষমা চাচ্ছেন, তখনই শুধুমাত্র এই সরি ওয়ার্ডটা ব্যবহার করবেন। নেক্সট যে ওয়ার্ডটা আমরা ব্যবহার করি সেটা অ্যাকচুয়ালি। প্রত্যেকটা কথায় অ্যাকচুয়ালি, আই ওয়ান্ট টু টেল ইউ ওয়ান থিং, অ্যাকচুয়ালি উই নিড টু গো দেয়ার, অ্যাকচুয়ালি উই উইল হ্যাভ দিস থিংস। যখন আপনি প্রত্যেক কথায় অ্যাকচুয়ালি ফিলারটা ইউজ করছেন, ইটস সাউন্ডস টু অড। অ্যাকচুয়ালি শব্দটা আমরা কখন ব্যবহার করব? টু এমফাসাইজ সামথিং। যখন আপনি কোনো কিছুকে জোর দিয়ে বলতে চাচ্ছেন, তখন শুধুমাত্র অ্যাকচুয়ালি শব্দটা ব্যবহার করবেন, বারবার বলার কি নেই, দরকার নেই। নেক্সট যে ওয়ার্ডটা বলবো সেটাও আমরা বলি বেসিকলি। বেসিকলি শব্দটাও আমরা বলি বেসিকলি, দিস ইজ রাইট থিং, নট দ্যাট ওয়ে, নট দ্যাট ওয়ে ইউ নিড টু টক, বেসিকলি ইউ নিড টু গো দিস ওয়ে। আপনি যখন প্রত্যেকবার বেসিকলি বলছেন, এটাও কি আপনার কথার সৌন্দর্যকে নষ্ট করে ফেলছে। বেসিকলি আমরা আসলে কখন বলবো? বেসিকলি আমরা বলবো যখন আমরা আমাদের কোনো কথাকে সামারাইজ করে ফেলছি, বা একটা সারসংক্ষেপ। বেসিকলি দিস দ্য টোটাল থিংস। আপনি যখন একটা কথাকে সামারাইজ করে ফেলবেন, তখন শুধুমাত্র আপনি বেসিকলি শব্দটা ব্যবহার করবেন, বারবার ব্যবহার করার দরকার নেই। নেক্সট আমরা যে ওয়ার্ডটা ইউজ করি সেটা লাইক। লাইক দিস থিংস, লাইক আই নিড টু গো, লাইক আই এম রিডিং। আপনি যখন বারবার এই লাইক শব্দটা বলছেন, আপনার কথা কি হয়ে যাচ্ছে? সৌন্দর্যটা নষ্ট হয়ে যাচ্ছে। আপনার যদি এই অভ্যাসটা থাকে, আজকে থেকে কি করেন? বাদ দিয়ে দেন, ক্রস করে দেন। আপনি এই ওয়ার্ডটা আজকে থেকে ইউজ করবেন না অ্যাজ এ ফিলার হিসেবে। নেক্সট যেটা বলি আমরা, সেটা জাস্ট মিনিট, ইটস ওকে, বাট just one things I need to do, just one place I want to go there, just one thing. Actually no, বারবার যখন আপনি জাস্ট বলছেন, তখন আপনার কি কথাটা আর ভালো লাগবে না শোনাতে। সো আজকে থেকে এই জাস্ট বলাটা বন্ধ করে দিন। তাহলে কি করব? আজকে থেকে আমরা কি শব্দ ইউজ করব না বারবার। আরেকবার একটু দেখে নিই। সরি, অ্যাকচুয়ালি, বেসিকলি, লাইক অ্যান্ড জাস্ট। সো be smart with Jannas Academia. Stay connected, keep watching and be fluent in English.